সকালে আগারগাঁও স্টেশনে ছেলে সন্তানের জন্ম দিলেন সোনিয়া রানী রায় নামের এক যাত্রী। নবজাতকের নাম রাজত্ব সাহা। স্টেশনে প্রাথমিক চিকিৎসায় সুস্থ ব্যবস্থা এবং দায়িত্বরতদের সহযোগিতায় সন্তুষ্ট দম্পতি। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে। বৃহস্পতিবার সকালে চিকিৎসকের পরামর্শে উত্তরা থেকে ধানমন্ডির উদ্দেশ্যে রওনা হন গর্ভবতী সোনিয়া রানী রায় এবং সুকান্ত সাহা দম্পতি। যানজট এড়াতে উঠেন মেট্রো রেলে, তবে রেলের ভেতরেই শুরু হয় প্রসব বেদনা। দ্রুত সময়ে আগারগাঁও স্টেশনে আসলে সেখানকার প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয় তাকে। রোভার স্কাউট সহ দায়িত্বরত সবার সহায়তায় জন্ম দেন ফুটফুটে এক শিশু। স্বজন না হয়েও প্রসবের মতো ঝুঁকিপূর্ণ ও জটিল সময়ে মা ও পরিবারকে সহায়তা করেন সবাই। নিজেদের কাছে থাকা অ্যাম্বুলেন্সে মা ও নবজাতককে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে পৌঁছে দেয় মেট্রো কর্তৃপক্ষ। যখন ঘটনা ঘটে আমি ওখানে উপস্থিত ছিলাম। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের স্টেশনে যে ফার্স্ট এইড রুম, সেখানে আমাদের যিনি ছিলেন স্কাউটের একটা মেয়ে ছিল, প্লাস আমাদের নারী অফিসার ছিলেন এবং একজন মহিলা ডাক্তার এসেছিলেন। সবাই মিলে ব্যবস্থা নিয়েছে। বাচ্চা যখন জন্ম হয়ে গেল, ডাক্তার বললেন যে ইমিডিয়েটলি তাকে হসপিটালে নিলে ভালো হবে। আমরা ডেফিনেটলি আমরা কোনো সমস্যা হয় নাই, সুন্দরভাবে এটা হয়েছে, ডেলিভারিটা হয়েছে। আমরা গর্বিত মেট্রো রেলের পক্ষ থেকে। অদ্ভুত সুখ মিশ্রিত সেই সময়ের ঘোর যেন কাটেনি সোনিয়া সুকান্ত দম্পতির। প্রশংসা করেন দেশের আধুনিক যানবাহন ব্যবস্থার। ভোর থেকে পেন মনে হচ্ছিল, পেন উঠছে এরকম। পরবর্তীতে আমরা দ্রুত বাসা থেকে রেডি হয়ে মেট্রো দিয়ে চলে আসি আগারগাঁও। তো আগারগাঁও স্টেশনে ওঠার পরে, স্টেশনে এসে উঠছে ভালো করেই, তো স্টেশনে ওঠার পরে আগারগাঁও ঠিক আসার আগ মুহূর্তে ওর ব্যথাটা বেড়ে গেছে। মুহূর্তটা ছিল খুব ক্রিটিক্যাল মোমেন্ট, ঠিক আছে। মানে ওই মুহূর্তে আমরা কি বলবো, মানে সৃষ্টিকর্তার পরেই যারা হেল্প করছে তারা সৃষ্টিকর্তার পরেই স্থানীয় আমি তাদের কাছে। এখন আমার বেবি হয়েছে, বেবি সুস্থ আছে, ওয়াইফ সুস্থ আছে, এর চেয়ে বড় কিছু তো হয় না। এটা তো আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা। পেপারে পত্রিকায় সবকিছুতে তো দেখছি, কিন্তু কখনো যে নিজের সাথে ওরকমটা হবে সেটা তো ভাবি নাই। ডক্টর দেখাইতে আসছিলাম, হঠাৎ করে পেন উঠলো। ডক্টর আপা তখন উনি বুঝতে পারছে যে এটা প্রসব বেদনা। উনি অনেক হেল্প করছেন, ওখানে স্কাউটের লোকজন ছিল, ওরা অনেক হেল্প করছেন, মেট্রো রেল কর্তৃপক্ষ। আসলে ওর বড় ভাইয়ের নাম রাজবীর সাহা। আমি ছেলে বেবি হবে জানতে পারি ঠিক করছিলাম রাজত্ব সাহা। চিকিৎসক জানালেন সুস্থ আছেন শিশু রাজত্ব এবং মা সোনিয়া। এখন আলহামদুলিল্লাহ বাচ্চা এবং বাচ্চার মা দুজনই ভালো আছেন, সুস্থ আছেন, এখন আমাদের অবজারভেশনে আছে। দেশের সব সেবা এমনই আধুনিক আর মানবদরিদ্র হোক, এমন প্রত্যাশা রাজত্বের পরিবার সহ সবার। আলী আহমেদ, জিটিভি নিউজ, ঢাকা।